নমস্কার। আজকে কথা বলবো একটা ভীষণ কমন সিমটম নিয়ে, যেটা মধ্যবয়স্ক মহিলাদের মধ্যে আপনারা প্রায় হয়তো শুনে থাকেন, যে হাঁচি কাশির সময় হঠাৎ করে ইউরিন বেরিয়ে যায়, বা হয়তো একটু জোরে কথা বললেন, বা দৌড়ে গেলেন, বা কোথাও লাফিয়ে গেলেন, সাথে সাথে দেখলেন ইউরিন লিক হয়ে গেল। এটার নাম স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স। স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্সের ইউজুয়ালি ওষুধ দিয়ে কোনো চিকিৎসা হয় না। অনেক মহিলাকেই বলা হয় কেগলস এক্সারসাইজ করতে, যাতে পেলভিক ফ্লোরের মাসেল টোন বাড়ে, ভারী জিনিসপত্র না তুলতে, নানা রকম এক্সারসাইজের মধ্যে এবং লাইফস্টাইল মেনটেন করতে বলা হয়ে থাকে। কিন্তু আদতে দেখা গেছে যে এগুলোর খুব একটা উপকারিতা নেই। একদম শেষ পর্যায়ে গিয়ে অপারেশন অবশ্যই আসে, কিন্তু অপারেশন ছাড়া যদি কোনো ট্রিটমেন্ট থাকে, মহিলারা তো সেটারই সাহায্য নেওয়ার চেষ্টা করবেন। তাই কথা বলবো আজকে এই স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্সে রেডিও ফ্রিকোয়েন্সির আউটডোর চিকিৎসা হিসেবে। এই রেডিও ফ্রিকোয়েন্সি চিকিৎসা সম্পূর্ণ আউটডোর হিসেবে করা হয়। এইটাতে এই যে প্রোবটা দেখছেন, এই প্রোবটার এইখানে একটা অ্যাক্টিভ বাটন আছে। এই প্রোবটাই তাদের যোনির মধ্যে প্রবেশ করিয়ে এটা দিয়ে মেশিনের সাথে কানেক্ট করে চিকিৎসা করা হয়। এটার জন্য কোনো অজ্ঞান করা বা অসার করার দরকার পড়ে না। এটা কমপ্লিটলি পেনলেস। এখানে কোনো কাটাকাটির দরকার পড়ে না। আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য আসতে হয়, এবং এই ট্রিটমেন্ট করার পরে তিনি সেই এক্সামিনেশন বেড থেকে নেমে সোজা গাড়ি চালিয়েও বাড়ি চলে যেতে পারেন। তার কোনো কাজকর্মের কোনো রেস্ট্রিকশনও থাকে না। তো এইরকম আউটডোর বেসড ট্রিটমেন্টের জন্য পেশেন্টরা আজকাল অনেক বেশি উপকৃত হচ্ছেন। আমি এই ট্রিটমেন্ট লাস্ট 7-8 বছর ধরে করছি। আমি একটা পরিসংখ্যান দিতে পারি আপনাদের, যে লাস্ট 6 মাসে আমার কাছে 4 জন মহিলা এই প্রবলেম নিয়ে এসেছিলেন, এই হাঁচি কাশির সময় ইউরিন লিকেজের প্রবলেম নিয়ে। তাদের প্রত্যেককে আমরা 3টে করে সিটিং 1 মাস থেকে 1.5 মাসের ব্যবধানে করেছি, এবং প্রত্যেকে এখন ভালো আছেন। তার মধ্যে একজন তো ছিলেন যিনি সবসময় ভয়ে স্যানিটারি ন্যাপকিন পরে বেরোতেন, তিনিও এখন সম্পূর্ণ সুস্থ আছেন। ফলে আপনাদের বন্ধুবান্ধব চেনা জানা কারোর যদি এই সমস্যা থাকে, তাদের মধ্যে এই বার্তা ছড়িয়ে দেবেন যে এই রোগের চিকিৎসা অপারেশনের আগেও আছে, যেটা কিনা আউটডোর বেসিসেই করা যায়, এবং তার জন্য কোনো কাটাছেঁড়া করার দরকার পড়ে না। থ্যাংক ইউ।